আমার কাছে একটা ছোট্ট হোম থিয়েটার রিপেয়ার হতে এসছে আইবলের, আইবল 2.1 এটা। তো এটা হচ্ছে সাউন্ডের কিছু সমস্যা আছে বলছে, ঠিকঠাক চলছে না। তো আমরা এটাকে ফার্স্টে প্লে করে দেখব যে এটার কি সমস্যা হচ্ছে। এই দুটো চ্যানেল কিন্তু ঠিক চলছে, কিন্তু এই সাবউফারের যে কানেকশনটা আছে সেটার সাউন্ড এরকম হয়ে গেছে। যে অডিও আইসি আছে এটা অডিও আইসিরই সমস্যা। এই অডিও আইসি কি আছে সেটা আমি আপনাদের দেখিয়ে দেব। যদি আমার কাছে এই আইসি থেকে থাকে তাহলেই আমি এটা এখন রিপেয়ার করতে পারবো, নাহলে এটা রিপেয়ার হতে দেরি লাগবে। এইসব স্পিকারগুলোতে ম্যাক্সিমামই 20-30 আইসি থাকে, কিন্তু এটাতে কি দিয়ে করেছে সেটা না খুললে বোঝা যাবে না। ভেতরে কন্ডিশন এই দেখুন, এটা 4 ইঞ্চি একটা সাবউফার দেওয়া আছে, ওকে। আর সামনে যেটা প্যানেল আছে, প্যানেলটা খোলা যাবে। সেটা হচ্ছে ইউএসবি প্যানেল, ব্লুটুথ নেই মনে হচ্ছে, কারণ রিমোট যদি থাকতো তাহলে এটার বোঝা যেত। আর যে সামনে প্যানেল থেকে এখানে ইনপুট হয়েছে, এইটা গেছে পাওয়ার সাপ্লাই, 5 ভোল্ট পাওয়ার সাপ্লাই গেছে ওই বোর্ডটাতে এটা। আর এটা হচ্ছে সাবউফারের কানেকশান, এখান থেকে গেছে। আর দুটো স্পিকারের যে কানেকশান সেটা সরাসরি বোর্ড থেকে গেছে। তো পুরো এটাকে খুলে নিচ্ছি, খুলে নেওয়ার পর আপনাকে বলতে পারবো যে এটার বোর্ড কি আছে। আর এটা মনে হচ্ছে 9 ভোল্টের বা 12 ভোল্টের 0-12 ট্রান্সফর্মার। যে এই যে আইসিটা আছে, এই ধরনের যত আইসি এরকম হিটসিং দেওয়া থাকে না, আপনি ভাববেন এটা কিন্তু 20-25 আইসিরই এই হিটসিংগুলো থাকে। মাঝখানে পিনগুলো গ্রাউন্ড থাকে আর এই পিনগুলো এরকম থাকে। তো আমরা আগে এই হিটসিংটা তুলে দেখব যে আমার এই আইসিটা আছে নাকি, তারপরে আমরা নেক্সট কাজে এগোবো। ওপরে হিটসিংটা খুলে নিয়েছি। এখানে দেখুন এই আইসিটা কি আছে, K2206। অডিও আইসিগুলো আমার এখানেই থাকে। এখানে এই আইসি এখন আনতে গেলে সময় লেগে যাবে, এখন পাবো কি নাও জানি না। তো তার পরিবর্তে আমরা TDA 2025 এই আইসি আমরা ইউজ করতে পারবো, কারণ এই আইসির আর এই আইসি, এই দুটো আইসি কিন্তু পিন আউট একই। এই আইসিটাকে আমরা খুলে নেব, দিয়ে আমরা এই 2025 আইসি ইউজ করব। দুটো পিন আউট কিন্তু সেম, আউটপুটও সেম। আর এই আইসি পাওয়াটা একটু মুশকিল হয়ে যাবে, তো আপাতত এটাকেই আমরা ইউজ করব। ডিসোল্ডারিং করে নিয়েছি। এই আইসিটা এনে রাখতে হবে, ঠিক আছে। আপাতত আমরা এটা চেঞ্জ করে দেব। আউটপুট রেজাল্ট সেম, ওয়াটেজও সেম। এটা কত 3 ওয়াট করে হবে হয়তো, এগুলো 3 ওয়াট মতন আইসি, বেশি ওয়াটের নয়। এগুলো কানেক্ট করে নিয়েছি, এবার এক এক করে আমরা সোল্ডার করে নেব। তবে সোল্ডারিং সবসময় আইসির এক সাইড দিয়ে কিন্তু সোল্ডারিং করবেন না। একটা এখানে সোল্ডারিং করলেন, একটা এখানে করলেন, তার কারণ একটাই পিনে পরপর পিন যখন সোল্ডারিং করবেন, আমি এর আগে বলেছি, পরপর করতে গেলে কি হয়, আইসিটা প্রচুর হিট হয়ে যায়, সেক্ষেত্রে আইসি ড্যামেজ হয়। এই জন্য অল্প অল্প করে রেস্ট দিয়ে দিয়ে আইসিটাকে বসাবেন। আইসিটা কানেক্ট করে দিয়েছি, ক্লিনও করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। থিনারতে ক্লিন করে দিলে জিনিসটা একদম পরিষ্কার হয়ে যায়। দেখুন একদম বোর্ডটা নিট অ্যান্ড ক্লিন। এবার আমরা টেস্ট করে দেখব যে আমাদের সমস্যাটা মিটেছে না একই আছে। এই দেখুন এটাতে শুধু বেস পড়ছে, আগের মতন কিন্তু ওই আওয়াজ নেই। কারণ ওপেন স্পিকার থাকলে কোনো কিছু পাওয়া যায় না, ভাইব্রেশন ভালো বুঝতে পারছেন। তো চলুন এটাকে ফিটিংস করে নিই।
সব কানেক্ট হয়ে গেছে, এবার আমি টেস্টিং করছি, দেখুন একদম পারফেক্টলি কাজ করছে। তো আজকের ভিডিওটা আপাতত এটুকু, দেখা হবে পরে কোনো এক ভিডিওতে।